আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে মানুষের চাহিদার কোনো শেষ নেই। যখন মানুষের টাকা পয়সার অভাব থাকে তখন সে মনে করে টাকাই হয়তো প্রধান একটা জিনিস যা জীবনের জন্য প্রয়োজনীয়। কিন্তু ঠিক আছে, টাকা পয়সার দরকার আছে। টাকা ছাড়া জীবন চলে না, কারণ আ টাকা লাগে। যাই হোক, যখন মানুষ অঢেল টাকা পেয়ে যায় তখন সে আবার এই টাকার প্রতি যে মোহটা ছিল সেটা সে ত্যাগ করে এবং অন্য কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা করে। মানুষের চাহিদার কোনো শেষ নেই। একটা মানুষ পেল তো যেটা পেয়ে গেছে সেটার প্রতি আকর্ষণ থাকে না, অন্য আরেকটার প্রতি সে আকর্ষণ ফিল করে। এটাই হচ্ছে মানুষের ধর্ম। অর্থাৎ মানুষ এমনভাবেই চলে থাকে। কিন্তু একসময় দেখা যায় কি, যে টাকার পেছনে ছুটতে ছুটতে বা যে কোনো আকাঙ্ক্ষার পেছনে ছুটতে ছুটতে মানুষ ক্লান্ত হয়ে যায়। কিন্তু এভাবে চলা ঠিক না। আপনার যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন এবং জীবনের জন্য যা প্রয়োজন সেটাই শুধু পাওয়ার আকাঙ্ক্ষা করুন। অন্যথায় আপনি একটি ভুল পথে পা বাড়াচ্ছেন, কারণ আপনার আকাঙ্ক্ষা এত বেশি হচ্ছে যে তার সীমা ছাড়িয়ে গেছে। আজকাল মানুষ ভোগবাদে বিশ্বাস করে। মানুষের ভোগের কোনো শেষ নেই। তাই ভোগ নয়, ত্যাগ করতে শিখুন। ত্যাগের মহিমায় মহিমান্বিত করুন আপনার জীবনকে। আপনার যখন প্রচুর টাকা হয়ে যাবে, অর্থাৎ সেই অর্থের ওপর কিন্তু অনেকের হক প্রতিষ্ঠিত হয়েছে, আপনি হক আদায় করুন। গরিব দুঃখীকে দান করুন, কারণ সেই টাকার উপর আপনার গরিব দুঃখীদের হক আছে। সেগুলোকে আপনি দান করে দিন এবং এই দানের মধ্য দিয়ে আপনি তৃপ্ত হতে পারবেন। যখন আপনি আপনার অর্থ থেকে দান করে দিলেন, তখন আপনি একটি ভালো কাজ করলেন। এখন রমজান মাস চলছে, আপনি জাকাত প্রদান করুন এবং জাকাত বালা মুসিবত দূর করে, মনে শান্তি আনে এবং এই জাকাতের মধ্য দিয়ে হয়তো একটি পরিবার রক্ষা পেল। আশেপাশে খোঁজ নিন, পাড়া প্রতিবেশীর খোঁজ নিন, গরিব আত্মীয়স্বজন যারা আছে তাদের খোঁজ নিন। হয়তো এমন অনেক আত্মীয়স্বজন আছে যারা মুখে বলতে পারছে না তাদের সমস্যার কথা, তাদেরকে দান করুন। তবে আমাদের এই ছোট জীবনে চলার ক্ষেত্রে অতিরিক্ত অর্থের প্রয়োজন নেই। অর্থের পেছনে ছুটতে ছুটতে আপনি এমন হবেন না যে আপনি সব কিছু ভুলে গেছেন, সেই অর্থটাই আপনার কাছে মুখ্য হয়ে দাঁড়ালো, এমন কখনোই করবেন না। কারণ মানুষকে একসময় পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আপনি অর্থের মোহে এতটাই বিমোহিত হবেন না যে পৃথিবীর মায়া ত্যাগ করতে আপনার কষ্ট হয়। অর্থকে সঠিকভাবে কাজে লাগান, সেটাই হবে আসল কাজ। ধন্যবাদ।